আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন। সো ফাইনালি Asus Zenfone 9 এই স্মার্টফোনটি অলরেডি গ্লোবাল মার্কেটে গত সপ্তাহে লঞ্চ করে দিয়েছে। আগামী 10 থেকে 15 দিনের মধ্যে ইন্ডিয়ার বাজারে লঞ্চ হয়ে যাবে। ইন্ডিয়ার বাজারে লঞ্চ হয়ে গেলে বাংলাদেশ মার্কেটে এই ফোনটি অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব Asus Zenfone 9 এই স্মার্টফোনটিতে কি কি স্পেসিফিকেশন দেওয়া হয়েছে, এই স্মার্টফোনটি বাংলাদেশ মার্কেটে কবে পাওয়া যাবে, এই ফোনটির দাম হিসাবে কতটুকু বেলফরম্যান্স প্রোভাইড করছে, এইসব কিছু প্রশ্নের উত্তর থাকবে আজকের এই ভিডিওতে। আর এই ফোনটি কয়েকটি ভ্যারিয়েন্টে লঞ্চ হবে, 8GB 128GB এবং 12GB 256GB 16GB 512GB। ফোনটির হাইলাইটেড বিষয় যেসব কিছু থাকছে, এখানে থাকছে 5G চিপসেট স্ন্যাপড্রাগন 8+ Gen 1, আর থাকছে একটি সোনির 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেন্সর, যেখানে 8K রেজুলেশনের ভিডিও শুট রেকর্ড করা যাবে। এর ডিসপ্লেটিও থাকছে খুবই ভালো। সো এই ফোনটি গ্লোবাল মার্কেটে এর দাম রাখা হয়েছে $695, যেটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দেখা যায় 60 থেকে 65,000 টাকার আশেপাশে থাকবে। সো যারা কিনা 60 থেকে 65,000 টাকা বাজেট সেগমেন্টে একটি ভালো ফোন নিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই হেল্পফুল হতে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, সব সময়ের মতো আজকের এই ভিডিওতে আমি আছি RJ সাইমন। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। সর্বপ্রথম এই স্মার্টফোনটির লুক আর বিল কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, এই ফোনটির রিয়ার প্যানেলটি অন্যান্য ব্র্যান্ডের ফোনের চেয়ে দেখতে অনেকটাই আলাদা, যার কারণে দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে এই রিয়ার প্যানেলটি। আরেকটি ভালো ব্যাপার হচ্ছে এই ফোনটিতে থাকছে IP68 ডাস্ট ওয়াটার রেজিস্ট্যান্ট। বলতে গেলে এই ফোনটি একটি ওয়াটারপ্রুফ ফোন। এই ফোনটি 30 মিনিট পর্যন্ত পানিতে থাকলেও কোনো ধরনের সমস্যা ফেস করতে হবে না। ফোনটির ওজন রাখা হয়েছে 165 গ্রাম, খুবই স্লিম হালকা পাতলা একটি ফোন, যার কারণে এক হাতে খুব ভালোভাবে ব্যবহার করা যাবে। তবে পার্সোনালি ভাবে এই ফোনটির থিকনেসটা আমার কাছে অনেকটাই ছোট বলেই মনে হয়েছে। এই ফোনটির সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটি খুবই ফাস্ট এবং অ্যাকুরেট বলে জানা গিয়েছে। আর এই ফোনটি কয়েকটি কালারে পাওয়া যাবে, ব্ল্যাক, ব্লু, সিলভার এবং রেড ইত্যাদি কালার পাওয়া যাবে। ফোনটির ফুডস অ্যান্ড বাটন হিসেবে থাকছে পাওয়ার বাটন, ভলিউম রকার, স্পিকার গিল্ড এবং USB Type-C 2.0, 3.5mm হেডফোন জ্যাক। আরেকটি ভালো ব্যাপার হচ্ছে এই ফোনটিতে রয়েছে স্টেরিও স্পিকার, খুব ভালোভাবে এর সাউন্ড কোয়ালিটিও পাওয়া যাবে। আরেকটি দুঃখজনক বিষয় হলো সত্যি যে এই ফোনটিতে দুইটি সিম কার্ড স্লট ব্যবহার করা যাচ্ছে, এক্সটার্নাল মেমোরি কার্ড ব্যবহার করা যাচ্ছে না। তবুও এর স্টোরেজ টাইপ হিসেবে থাকছে UFS 3.1, যার কারণে ফোনটির রিড আর রাইট স্পিড খুবই ভালো পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, এক কথায় বলতে গেলে এই ফোনটির লুকিং ডিজাইনটি আমার কাছে যথেষ্ট ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ দিন শেষে আপনার মতামত আমার কাছে অনেক বেশি দামি। এবার আসা যাক এই ফোনটির ডিসপ্লে সেকশনে। ফোনটির সামনের সাইডটিতে আসলে দেখা যায় 6.92 ইঞ্চির একটি সুপার অ্যামোলেড পাঞ্চল কাটিং ডিসপ্লে, যেটি কিনা ফুল HD+ রেজুলেশনের এবং 440 ppi ডেনসিটি। অবশ্যই ডিসপ্লেটি 120 Hz রিফ্রেশ রেটের একটি ডিসপ্লে এবং HDR10+ রেজুলেশনের সাপোর্টেড। ডিসপ্লেটি প্রোডাকশন করছে গরিলা গ্লাস ভিক্টোসের প্রোটেকশন। সো এখানে একটি যথেষ্ট ভালো কোয়ালিটির ডিসপ্লে প্রোভাইড করছে এই ফোনে। এর ডিসপ্লে কোয়ালিটি কেমন হবে একদমই হতাশ হওয়ার কারণ নেই, কারণ এখানে সুপার অ্যামোলেড পাঞ্চল কাটিং এর ফুল HD+ রেজুলেশনের ডিসপ্লে হওয়াতে শার্পনেসের ঘাটতি একদমই হবে না। আর 120 Hz রিফ্রেশ রেট হওয়াতে টাচ রেসপন্সটাও অনায়াসে ভালোভাবে পেয়ে যাবেন। সো এক কথায় বলতে গেলে এখানে একটি ফ্ল্যাগশিপ লেভেলের দুর্দান্ত ডিসপ্লে প্রোভাইড করছে এই ফোনে। সো এর বাজেট বিবেচনা হিসাব করলে ওভারঅল এর ডিসপ্লে কোয়ালিটি ঠিকঠাকই রয়েছে। এইবার আসা যাক এই ফোনটির ক্যামেরা সেকশনে। ফোনটির রিয়ার প্যানেলটিতে আসলে দেখা যায় খুবই সুন্দর দুইটি ক্যামেরা মডিউল। এর মেন ক্যামেরা হিসেবে দেওয়া হয়েছে 50 মেগাপিক্সেল একটি ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, যা f1.8 অ্যাপারচার, এবং সেকেন্ডটিতে থাকে একটি 12 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, যা f2.2 অ্যাপারচার। এর রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট রেকর্ড করা যাবে 8K রেজুলেশনে। ফোনটি সেলফি ক্যামেরা হিসেবে দেওয়া হয়েছে 12 মেগাপিক্সেলের। সেলফি ক্যামেরাতে সর্বোচ্চ ভিডিও শুট রেকর্ড করা যাবে 4K রেজুলেশনে। দর্শক বন্ধুরা, এখানে একটি আপনারা দুর্দান্ত ক্যামেরা পেয়ে যাবেন। আর একটি ভালো ব্যাপার হচ্ছে এই ফোনটির মেন ক্যামেরাতে রয়েছে OIS সেন্সর। আপনি একটু নড়াচড়া অবস্থায় খুব ভালোভাবে ফটোশুট করতে পারবেন। আর ভিডিও শুটের ক্ষেত্রে রয়েছে জাইরো EIS স্টেবিলাইজেশন। আপনি একটু নড়াচড়া অবস্থায় খুব ভালোভাবে ভিডিও শুট করতে পারবেন, কোনো ধরনের সমস্যা ফেস করতে হবে না। সো অবশ্যই এখানে একটি ভালো ফিচার দেওয়া হয়েছে স্টেবিলাইজেশন ফিচারটি। আর ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে 8K 24 FPS এ ভালোভাবে ভিডিও রেকর্ড করা যাবে, আর 4K 30 FPS, 60 FPS এবং 120 FPS ও ভালোভাবে ভিডিও রেকর্ড করা যাবে। সো ওভারঅল এখানে যথেষ্ট দুর্দান্ত একটি ক্যামেরা পারফরমেন্স পেয়ে যাবেন এই ফোনে, এদিক দিয়ে কোনো ধরনের সন্দেহ নেই।
আর সেলফি ক্যামেরার দিকটাও খুবই ভালো করা হয়েছে। সেলফি ক্যামেরাতে খুব ভালো ফটোশুট করা যাবে, ভিডিও শুটও করা যাবে 4K রেজলিউশনে। তো সেলফি ক্যামেরার দিকটাও যথেষ্ট ভালোই করা হয়েছে। আর বাজেট বিবেচনা হিসাব করলে এখানে দুর্দান্ত একটি ক্যামেরা পারফরমেন্স পেয়ে যাবেন, এদিক দিয়ে কোনো সন্দেহ নেই। ফোনটির আউট অফ দ্য বক্স থাকছে অ্যান্ড্রয়েড 12 ভার্সন, আর ইউআই হিসেবে থাকছে ZenUI। দর্শক বন্ধুরা, এইবারে যদি এই ফোনটির প্রসেসরের সেকশনে যদি কথা বলি, এখানে আসলে দেখা যায় কোয়ালকম স্ন্যাপড্রাগন 8+ Gen 1, যেটি 4 ন্যানোমিটার আল্ট্রা পিকচারে বিল্ড করা একটি কোর সিপিইউ। 8GB হিসেবে থাকছে Adreno 730। তো দর্শক বন্ধুরা, এই চিপসেটটির সাথে আমরা অনেকেই পরিচিত। এটি 2022 সালের লেটেস্ট টেকনোলজির দুর্দান্ত একটি চিপসেট। দর্শক বন্ধুরা, এর গেমিং পারফরমেন্স কেমন হবে? এখানে পাবজি, ফ্রি ফায়ার, আশপাল 9, কল অফ ডিউটি এই ধরনের গেমগুলো, যত ধরনের হেভি গেম রয়েছে, প্রত্যেকটি গেম হাই সেটিংসে অনায়াসে খেলতে পারবেন, কোনো ধরনের সমস্যা ফেস করতে হবে না, এটা আমি শিওর হয়ে বললাম। আর যারা মাল্টিটাস্কিং, ভিডিও এডিটিং, ফটো এডিটিং এই ধরনের কাজ করে থাকেন, তারা অনায়াসে করতে পারবেন, কোনো ধরনের সমস্যা ফেস করতে হবে না। সো এখানে একটি 2022 সালের লেটেস্ট টেকনোলজির একটি দুর্দান্ত ফ্ল্যাগশিপ লেভেলের প্রসেসর ব্যবহার করা হয়েছে এই ফোনে। আর ফোনটির বাজেট বিবেচনা হিসাব করলে এখানে একটি দুর্দান্ত ফ্ল্যাগশিপ প্রসেসরও পেয়ে যাচ্ছেন। এই ফোনটির র্যাম আর স্টোরেজ হিসেবে থাকবে 8GB 128GB এবং 12GB 256GB, 16GB 512GB। দর্শক বন্ধুরা, এবার আসা যাক এই ফোনটির ব্যাটারি সেকশনে। এখানে আসলে দেখা যায় 4300 mAh এর একটি বিগ ব্যাটারি, পাশাপাশি 30 ওয়াটের একটি ফাস্ট চার্জার। দর্শক বন্ধুরা, এর ব্যাটারি পারফরমেন্স কেমন হবে? আমি বলবো অনায়াসে একদিন প্লাস ব্যাটারি ব্যাকআপটিও পেয়ে যাবেন, কারণ এখানে থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 8+ Gen 1 এরকম একটি ভালো চিপসেট, যার কারণে খুব ভালো ব্যাটারি ব্যাকআপটিও পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এই ফোনটি অলরেডি গত সপ্তাহে গ্লোবাল মার্কেটে লঞ্চ হয়ে গিয়েছে। আগামী 10 থেকে 15 দিনের মধ্যে ইন্ডিয়ার বাজারে লঞ্চ হয়ে যাবে। ইন্ডিয়ার বাজারে লঞ্চ হয়ে গেলে বাংলাদেশ মার্কেটে এই ফোনটি অ্যাভেলেবেল পাওয়া যাবে। গ্লোবাল মার্কেটে এই ফোনটির দাম রাখা হয়েছে $695, যেটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দেখা যায় 60 থেকে 65 হাজার টাকার আশেপাশে থাকবে। তবে দামটা একটু কম বেশি হতে পারে, কারণ বাংলাদেশে ডলারের দামটা অনেকটাই বাড়তি। তো দর্শক বন্ধুরা, এইবারে যদি এই ফোনটি 60 থেকে 65 হাজার টাকা বাজেট সেগমেন্টের কি অফার করলো ভালো দিকগুলো নিয়ে যদি কথা বলি, প্রথমে আমি বলবো এই ফোনটি গুড লুকিং এর একটি ডিজাইন। দ্বিতীয়ত, এখানে একটি কোয়ালকম স্ন্যাপড্রাগন 8+ Gen 1 ব্যবহার করা হয়েছে, 5G চিপসেট, ভালো বিষয়। আর তৃতীয়ত, এখানে একটি 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, যেখানে 8K রেজলিউশনের ভিডিও শুট রেকর্ড করা যাবে, এটি ভালো দিক। আর এর ডিসপ্লে কোয়ালিটিও দুর্দান্ত ভালো দেওয়া হয়েছে, ফ্ল্যাগশিপ লেভেলে একটি ডিসপ্লে প্রোভাইড করছে এই ফোনে। তবে আমার কাছে এরকম একটি দামি ফোনে দুটি জিনিসই কমতি বলেই মনে হয়েছে। প্রথমত, এখানে চাইলে 4600 mAh এর ব্যাটারি দেওয়া যেত, তার জায়গায় এখানে দেখছে 4300 mAh এর একটি ব্যাটারি। আর দ্বিতীয়টি হলো এই ফোনটির সাইজটা অনেকটাই আকারে ছোট করা হয়েছে। ডিসপ্লেটিও পাচ্ছেন খুবই ছোট, 5.92 ইঞ্চির একটি ডিসপ্লে। সো আমার কাছে বাজেট বিবেচনা হিসাব করলে এই দুটি জিনিস কমতি বলেই মনে হয়েছে। সো সবকিছু মিলে বলতে গেলে এবার আমাদের দেখার পালা এই ফোনটি বাংলাদেশ মার্কেটে লঞ্চ হলে কেমন পারফরমেন্স করে থাকে। আরেকটি কথা, অবশ্যই এই ফোনটি আনঅফিসিয়ালি ভাবে পাবেন, কারণ বাংলাদেশে এই ফোনটির শোরুম নেই, অফিসিয়ালি পাবেন না এই ফোনটি। তো দর্শক বন্ধুরা, সবকিছু মিলিয়ে এই ছিল প্যাকেজ। আই হোপ এই স্মার্টফোনটি সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত এক্সপ্লেন করতে পেরেছি। এরপরেও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো ভিডিওটি যদি সত্যি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে থাকবেন। তো আপনার একটি সাবস্ক্রাইব আমাকে করতে পারেন নিত্য নতুন আপকামিং স্মার্টফোনের ভিডিও বানাতে সহায়তা করে। সো দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।